বাড়িতে পাতিলেবু থাকে, পাতিলেবু একটা অ্যাসকর্বিক অ্যাসিড, একটা মানে সাইট্রিক অ্যাসিড একটা গ্লাসের মধ্যে নিয়ে একটা গোটা পাতিলেবু খেয়ে নিন, আপনি সারাদিন ভালো থাকবেন। এই ভিটামিন সি ইনফ্লুয়েঞ্জা এবং কাফ অ্যান্ড কোল্ডে মারাত্মকভাবে কাজ করে। যতদিন না ঠিক হচ্ছে ততদিন একটা করে ওখানে ট্যাবলেট খেয়ে যান, আর না হলে একটা করে লেবু খেয়ে যান। এতে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লুয়েঞ্জা সব কিছু দুর্দান্ত কাজ করে। এরপরেও যদি মারাত্মক ইনফ্লুয়েঞ্জার ব্যাপার আপনার মানে অস্বস্তি হচ্ছে, তাহলে যদি বাড়িতে তুলসী পাতা থাকে 5টা 8টা করে দিনে 2বার করে তুলসী পাতা খান। মারাত্মক অ্যান্টিভাইরাল এফেক্ট হচ্ছে তুলসী পাতার। নমস্কার, আমি ডক্টর অনুতোষ চক্রবর্তী। আজকে আসক্লেপিয়া হেলথ থেকে আমার কাছে একটা হোমিওপ্যাথি বাইট নিতে এসছেন। সিজনাল কাফ অ্যান্ড কোল্ড এটা এখন খুবই একটা কনসার্ন। যে কোনো সিজনে যখন একটা সিজন থেকে আরেকটা সিজন, যেমন গ্রীষ্ম থেকে আপনার বর্ষা থেকে শরৎ, এরমভাবে যেতে তারপর শীত, মানে গরম। এখন আমাদের মেনলি বিভিন্ন সিজন থাকলো, 6টা ঋতু আমরা করি। তার মধ্যে আমরা জেনারেলি 3টে ঋতু আমরা বুঝতে পারি। 1 নম্বর হচ্ছে গ্রীষ্ম, আরেকটা হচ্ছে বর্ষা, আরেকটা হচ্ছে শীত। শরৎ আর হেমন্ত শীতের প্রারম্ভকাল বলা হয়। সুতরাং ওটা না গরম না শীত, সুতরাং মেনলি 3টে-4টে ঋতুর ওপরে আমরা ভরসা করি। আর শরৎ নিয়ে ধরুন শীত আর বর্ষার মধ্যিখানে একটা টাইম। এই যে মাঝখানের যে এই যে ডিফারেন্স, ওয়েদার ডিফারেন্স, এর জন্য আমাদের শরীরে ইমিউনিটির একটা হেরফের হয়। যেমন ধরুন কমন কাফ অ্যান্ড কোল্ড উইথ ফিভার, এটা বাচ্চাদের বেশি দেখা যায়, বড়দের কম। মোটামুটি ধরে রাখুন বছরে 3-4 বার তো প্রত্যেক অ্যাডাল্ট বয়স্ক মানুষরা এটা এক্সপিরিয়েন্সড হয়েই থাকে। বাচ্চারা 10-12 বার 15 বার হয়। এর কারণটা হচ্ছে কিছুই না, ডিজিজে এক্সপোজ হয়েছি, যার ফলে শরীরে একটা ইমিউনিটি তৈরি হয়ে গেছে। বাচ্চারা তাই এক্সপিরিয়েন্সড হয়নি, সেই জন্য তাদের ইমিউনিটি কম, যার ফলে অ্যাটাকটা তাড়াতাড়ি করে নেয়। এখন কমন কাফ অ্যান্ড কোল্ডের মেন জিনিস হচ্ছে রাইনোভাইরাস আর টোটাল মিউকাস আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, মানে নেজাল ক্যাভিটি থেকে এই হচ্ছে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট। এগুলো জেনারেলি সে এসে অ্যাটাক করে রাইনোভাইরাস। অনেক ভাইরাস আছে, 100 ভাইরাস ব্যাকটেরিয়া। তার মধ্যে রাইনোভাইরাস হচ্ছে মেন জিনিস, যে আপনার ওটা অ্যাটাক করে। এবং কমন কাফ অ্যান্ড কোল্ড মানে থ্রোট সোরনেস, মানে গলা ব্যথা, কফ এবং স্নিজিং যদি এর মধ্যে আবার যদি ইনফ্লুয়েঞ্জা, এটা মানে সিজনাল যে হেরফের, তাতে ইনফ্লুয়েঞ্জা মারাত্মকভাবে দেখা দেয়। জেনারেলি ভাইরাসের ইনকিউবেশন পিরিয়ড আপনার 10 থেকে 12 দিন মতো হবে, আর ইনফ্লুয়েঞ্জা 7 দিন। মোটামুটি 3-4 দিনের মধ্যে মানুষ স্টেবল করা যেতে পারে। এরপরে কিন্তু এই ভাইরাসকে আমরা বার করে দিতে পারবো না। যদি বলি কিওর করে দিতাম, না, সে তার ইনকিউবেশন পিরিয়ডটা কভার করার পরেই সে যাচ্ছে। মেডিসিন দিয়ে আমরা কিছুটা প্যালিয়েট করলাম। মোটামুটি হোমিওপ্যাথিতে 3 দিনের মধ্যে ইনফ্লুয়েঞ্জা বলুন আর কমন কাফ অ্যান্ড কোল্ড বলুন, সবই মানে পেশেন্ট বুঝতে পারবে না। একটা এক্সজশন থাকতে পারে, কারণ দুটোতেই এক্সজশন থাকে, ফ্যাটিগুয়েবিলিটি থাকে। যেমন ধরুন উইন্টারে একটা কমন কাফ অ্যান্ড কোল্ড ইনফ্লুয়েঞ্জা, তার কারণ হচ্ছে এই যে উইন্টার সিজনে নেজাল ক্যাভিটি, নেজাল একটা কোল্ডনেস চলে আসে। কোল্ডনেসের জন্য কি হয়, নেজাল বা মুখবিবের যে ইমিউনিটি সিস্টেমটা, এই ইমিউনিটি সিস্টেমটা, যার ফলে কি হয়, ততক্ষণে তারা মাল্টিপ্লাই, বংশ বিস্তার করতে শুরু করে দেয়। এর ফলে আমরা অ্যাফেক্টেড হই। এর মধ্যে রয়েছে হচ্ছে ফ্লু ভাইরাস যেটা ইনফ্লুয়েঞ্জা। এক্ষেত্রে আমি আপনাদের বলি, মোটামুটি আরেকটা জিনিস রয়েছে। যেমন ধরুন বিভিন্ন ব্যাকটেরিয়া, আপনি যে ফ্লেম বা কফ উঠছে, মনে রাখবেন এই ব্যাকটেরিয়াল কাফ অ্যান্ড কোল্ড অ্যান্ড ভাইরালের মধ্যে একটা পার্থক্য আছে। মানে ব্যাকটেরিয়াল হলে না, মানে ক্রিমি বা গ্রে কালারের কাফ উঠতে থাকে, মানে এটাই জাস্ট ডিফারেন্স করবে। এছাড়া আর তেমন কিছু ব্যাপার নেই। এছাড়া এটা যদি আমি আনট্রিটেড রাখি, তো লাং ইনফেকশান হতে পারে। আর আপনার
ইনফ্লুয়েঞ্জা স্টার্টিংয়ে আপনাদের বলে দিই যে ইনফ্লুয়েঞ্জাটা হচ্ছে আপনি বুঝতে পারবেন খুব সামান্য ব্যাপার। মোটামুটি 1-1.5 দিন আগে থেকে দেখবেন আপনাদের মধ্যে এক্সজশন, ফ্যাটিগুয়েবিলিটি বা গা হাত পা খুব কামড়াচ্ছে, একটা বডি এক স্টার্ট হচ্ছে, কিংবা চোখ তখনও জ্বালা স্টার্ট হচ্ছে না, একটা হেডেক হচ্ছে, মনে হচ্ছে আমার গাটা ম্যাচ ম্যাচ করছে। দ্যাট ইজ দ্য প্রি সিমটম অফ ইনফ্লুয়েঞ্জা। মানে তখন আপনার স্নিজিং এইসব কিছুই স্টার্ট হয়নি। সেই মুহূর্তে একটা গুড মেডিসিন, অনেকে অ্যাভেরা বলে কিন্তু ওটা আমি পছন্দ করি না, ইনফ্লুয়েঞ্জিনাম 30, এই ওষুধটা 2 ফোঁটা করে সেই দিনই 2বার খেয়ে নিন। মোটামুটি ইনফ্লুয়েঞ্জা অ্যাটাকটা আটকে দিতে পারে, মানে 90% আটকে দেওয়ার চান্স থাকে যদি মেডিসিন আপনার গুড কোয়ালিটির হয়। তো যদি ইনফ্লুয়েঞ্জা একবার স্টার্ট হয়ে যায়, মনে রাখবেন তখন আর ইনফ্লুয়েঞ্জিনাম চলে না, কারণ ওটা নোসোর ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের থেকে, অর্থাৎ ফ্লু ভাইরাসের থেকেই ওটা তৈরি হয়, যার ফলে আপনি ওইটা আর মানে খেতে পারবেন না যদি আপনার চোখ ফোক জ্বালা শুরু হয়ে যায়, চোখ দিয়ে জল পড়ে, নাক দিয়ে জল পড়ে, এই জিনিসটা যদি দাঁড়ায় তখন আর ইনফ্লুয়েঞ্জিনাম চলবে না। তারপরে অনেক স্পেসিফিক মেডিসিন রয়েছে, দ্যাট ইজ স্যাভাডিলা। যে স্যাভাডিলা মোটামুটি দিনে 4 বার করে 2 ফোঁটা করে যদি খান, আপনার ওই প্রবলেমগুলো অনেকটা চলে যাবে। এছাড়া নাক যদি আপনার এক্সকোরিয়েশন হয় বা চোখ যদি এক্সকোরিয়েশন হয়, এর ক্ষেত্রে দুটো ডিফারেন্ট মেডিসিন আছে। চোখ এক্সকোরিয়েশন হলে আপনি খাবেন হচ্ছে ইউফ্রেশিয়া 30, গুড মেডিসিন। যদি নাক হয় তাহলে খাবেন এলিয়াম সেপা, যেটা আপনাকে এইটা আসলে হোমিওপ্যাথিতে এই ডিফারেন্সিয়েশনটা রয়েছে। এই জিনিসটা যদি আপনারা মেনটেন করে, মানে উইদিন 1 ডের মধ্যে আপনারা ওসব সাইন সিমটমগুলো চলে যাবে। সাইন সিমটম চলে যাওয়াটাই বড় কথা, কারণ আমি একটু আগে আপনাকে বলেছি ভাইরাসের ইনকিউবেশন পিরিয়ড চলে যাওয়ার পরেই, ভাইরাসের শেষ হওয়ার পরেই ভাইরাস আপনার শরীর থেকে চলে যাবে, এছাড়া আপনার যাবে না। সুতরাং আমাকে প্যালিয়েশন বা সাপ্রেশনই করতে হবে, সাইন সিমটমটাকে ইরাডিকেট করে দেবো। একটু দুর্বল লাগতে পারে, কিন্তু ওই যে নাক ঠাক হেজে যাওয়া, করা, মানে চোখ দিয়ে জল পড়িয়ে অস্বস্তিকর, একবার গরম লাগবে একবার ঠান্ডা লাগবে, ইনফ্লুয়েঞ্জার যে সিমটম, সেটা রাইনো ভাইরাসেও হতে পারে। এই জিনিসটা রাইনো ভাইরাসে কাফিংটা বেশি হয়, ইনফ্লুয়েঞ্জারও পোস্ট সিকুইলি, মানে সিকুইলি যদি ধরি, আপনার নিউমোনিয়াও আসতে পারে যদি আনট্রিটেড হয়, মানে বিশেষভাবে যদি কিছু মানে ওর সাথে ব্যাকটেরিয়া অ্যাডাল্টারেট হয়ে যায়, তখন হচ্ছে এই জিনিসগুলো মেডিসিনগুলো আপনাকে বললাম। এছাড়া যদি ফিভার থাকে, ব্রাইনিয়াটা গুড মেডিসিন। আর যদি কন্টিনিউ নাক দিয়ে জল পড়ে যায়, নাক দিয়ে কফ বেরোয়, একদম বিথিকিচ্ছিরি অবস্থা যাকে বলে, সেক্ষেত্রে ডালকামারা দি বেস্ট মেডিসিন। আর কিছু মেডিসিনের প্রয়োজন হয় না। যদি স্টার্ট হয়ে যায়, ইউফ্রেশিয়া, এলিয়াম সেপার মধ্যে এবং স্যাভাডিলার মধ্যে ঘোরাফেরা করতে, সেটা কোনটা লাগবে ডাক্তারকে জিজ্ঞাসা করে, কোনো ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলে তিনি আপনাদের গাইড করে দিতে পারবেন। আর এমনি যদি স্টার্ট হয়, আপনার বলছেন যে জ্বর ভাব লাগছে, গা শরীর কামড়াবে, ব্যথা হবে, তখন আপনারা ইনফ্লুয়েঞ্জিনাম 30 কিনে 2 ফোঁটা 2বার খেয়ে নেবেন। আর কাফ অ্যান্ড কোল্ড যেটা রয়েছে, শীতের প্রারম্ভ এবং শীতকালে জ্বরের জন্য খুব ভালো মেডিসিন হচ্ছে অ্যাকোনাইট। এই অ্যাকোনাইট মেডিসিনটা কাফ, কোল্ড এবং ফিভার সবকটাই কন্ট্রোল করতে সাহায্য করবে। আর কাফ অ্যান্ড কোল্ডের তো স্পেসিফিক আর কিছু মেডিসিন, আর ইনফ্লুয়েঞ্জার আরেকটা খুব ভালো মেডিসিন আপনাদের বলে দিই, যদিও মেডিসিন মানে একটা ফুড সাপ্লিমেন্ট, আপনাদের সবার বাড়ি থেকে ভিটামিন সি। অর্থাৎ যদি কোনো বাড়িতে পাতিলেবু থাকে, পাতিলেবু একটা অ্যাসকর্বিক অ্যাসিড, একটা মানে সাইট্রিক অ্যাসিড, একটা গ্লাসের মধ্যে নিয়ে একটা গোটা পাতিলেবু খেয়ে নিন, আপনি সারাদিন ভালো থাকবেন, খুবই ভালো থাকবেন। আর না হলে দোকানে কিনতে পাওয়া যায়, দেখবেন ভিটামিন ওই সিলিন বলে 500 মিলিগ্রামের ট্যাবলেট কিনতে পাওয়া যায়, একটা করে খাবে। এই ভিটামিন সি ইনফ্লুয়েঞ্জা এবং কাফ অ্যান্ড কোল্ডে মারাত্মকভাবে কাজ করে, যতদিন না এতে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লুয়েঞ্জা সব কিছু দুর্দান্ত কাজ করে। এরপরও যদি মারাত্মক ইনফ্লুয়েঞ্জার ব্যাপার আপনার মানে অস্বস্তি হচ্ছে, তাহলে যদি বাড়িতে তুলসী পাতা থাকে, 5টা-8টা করে দিনে 2বার করে তুলসী পাতা খান। মারাত্মক অ্যান্টিভাইরাল এফেক্ট হচ্ছে তুলসী পাতা। এই তুলসী পাতার ভিটামিন সি যেটা বললাম, সেটা খেলেও আপনার ইনফ্লুয়েঞ্জা, কাফ অ্যান্ড কোল্ড অনেক কমে যাবে। যদি বুকে কফ জমে যায়, তাহলে জাস্টিসিয়া বাসক পাতা বা দোকানেও কিনতে পাওয়া যায়, জাস্টিসিয়া মাদা 30-40 ফোঁটা করে হাফ কাপ জলে দিনে 3বার খাবেন, কফ উঠে যাবে। এটা নিয়ে এত ওরিড হওয়ার কোনো ব্যাপার নেই। আর সিজনাল কফের মধ্যে আরেকটা আছে, কিছু মানুষের ডাস্ট অ্যালার্জি আছে, এছাড়া হচ্ছে অ্যালার্জি।
এই অ্যালার্জিটাও একটা বড় ব্যাপার। সেই অ্যালার্জিতে আপনার প্রত্যেকটা সিজনেই দেখা যাবে যে রেকারেন্ট একটা ইনফ্লুয়েঞ্জা, কাফ অ্যান্ড কোল্ড, এই জিনিসটা, সেখানে অ্যালার্জি ট্রিটমেন্ট হোমিওপ্যাথিতে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করতে হয় কেস টেকিং করে। এটা এই জিনিসটা যদি রেকারেন্ট হয় তাহলে, মানে ধরুন রেকারেন্ট বলতে হচ্ছে সেম টাইম, অর্থাৎ প্রত্যেক উইন্টার মানে প্রত্যেক উইন্টারই হচ্ছে, প্রত্যেক সামার মানে প্রত্যেক সামারই হচ্ছে, মানে প্রি সামার আর মানে আগের আর পরের সিজনের মধ্যেখানে প্রত্যেকবার এই জিনিসটা হয়ে যাচ্ছে। এর মানে এই নয় যে বছরে দুবার তিনবার বলেছিলাম, দুবার তিনবার যে কোনো মান্থে হতে পারে, সেই যে কোনো মান্থ এক্ষেত্রে নয়। যদি দুবার যদি হয়, উইন্টারে হয়, সামারে হয়, বা আপনার রেনি সিজনে হয়, বা আটাম, যেরকম হয়ে থাকে সেম টাইমে রিপিটেডলি হচ্ছে, তখন আপনাকে ধরতে হবে আপনার কোনো অ্যালার্জি ভেতরে কোনো টেন্ডেন্সি রয়েছে। এই জিনিসটা, বা সাসেপ্টিবিলিটি টু কোল্ড, বা এই ধরনের কোনো একটা জিনিস রয়েছে যার ফলে আপনারা বারবার অ্যাফেক্টেড হচ্ছেন। আর মেডিসিনগুলো আপনাদের আমি মোটামুটি বলেই দিলাম। এই মেডিসিন খেলেই একদম গুড রেজাল্ট পাবেন। আর হাই ফিভার হলে এর সাথে ফেরামথস আপনারা 6x ইউজ করতে পারেন। তাতে আপনার জ্বর, এটা ফ্রিকুয়েন্টলি, এবং SOS ইউজ করতে পারেন, দিনে 4 বা 4টে করে ট্যাবলেট খাবেন। এছাড়া SOS আপনারা ইউজ করতে পারেন, তাতে আপনার ফিভারটা ডমিনেট হয়ে থাকবে। তবে মোটামুটি 3 দিনের মধ্যে আপনাদের সব কিছু প্যালিয়েট হয়ে যাবে বা সাপ্রেস হয়ে যাবে। আর ইনকিউবেশন পিরিয়ডের পরে এমনি ভাইরাস আপনাদের শরীর থেকে চলে যাবে, কাফ অ্যান্ড কোল্ড। তবে কাফ অ্যান্ড কোল্ড কিন্তু আবার অনেক দিন পর্যন্ত কন্টিনিউ হতে পারে, সেটা অ্যাজ পার ডক্টর, মানে কোনো ডাক্তারবাবুকে দেখিয়ে সেটাকে কন্ট্রোল করে নেবেন, তাতে আপনারা ভালোই থাকবেন। যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে, লাইক ও শেয়ার করুন। জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন। এরকম আরও মূল্যবান তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।